আমি বুঝতে পারতেছি না গাড়ি দুই এক থেকে তিন গিয়ারের মধ্যে কেমন যেন একটা শব্দ করতেছে। মেবি এটা আপনার এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে গাড়ি রান করার কারণে চেনে মেবি জং বা কিছু একটা হয়েছে। এর আগে এরকম সমস্যা হয়েছিল যেটা বাইক ওয়াশ করার পর দূর হয়েছিল, বাট আজকের বিষয়টা কেমন যেন আমার কাছে বেশি ডেঞ্জারাস লাগতেছে। সো দেখি একটু সামনে যাই, যেহেতু এয়ারপোর্টে এরিয়ায় আছি আমি। আপনার কি বলো এটাকে, পল্লবীর দিকে গিয়ে বাইকটা দেখে একটা ওয়াশ দিয়ে চেনে লুক করে নিই, তাতে কোনো সমাধান হয় কি না। বাইকে যদি একটু সমস্যা থাকে, যে চেনের যে শব্দটা হচ্ছে আমার মনে হচ্ছে এই শব্দটা আমার ভিতর থেকে আর কি পাচ্ছি। আর প্রত্যেকটা বাইকারেরই মানে বাইক প্রিয় একটা জিনিস, সেই বাইকে যদি কোনো সমস্যা থাকে তাহলে বাইকারে এই বোঝে কেমন যন্ত্রণা হয়। সো গাইস, এইখানে এই যে এখন দেখেন 5 গিয়ারে গাড়ি রান করতেছি, বাট কোনো শব্দ নাই। যখন এই গাড়ি 5 গিয়ার থেকে আপনার 2-3-এ নিয়ে যাব তখন এই শব্দটা শুরু হচ্ছে। আমি বুঝতে পারতেছি না বিষয়টা আসলে কিসের শব্দ। আসলে আপনার ওই চেনের সমস্যার কারণে শব্দ করতেছে না কিসের, এটা আমি বুঝতে পারতেছি না। আচ্ছা গাইস, আপনারা এই যে দেখেন আমার পিছনের যে পিলিয়ন আছে, ওই পিছনে বসে আর কি বাইকের যে একটা শব্দ হচ্ছে বিচ্ছিরি, সেই শব্দটা ও নেওয়ার ট্রাই করতেছে। যেটা আমি মনে করি আপনাদের কারো বাইকে এরকম সমস্যা থাকলে আই হোপ আমার এই ভিডিওতে আপনাদের কাজে দিবে। আমি দেখি কেমনে সমাধান করা যায়, সেই সমাধান নিয়ে আর কি বিস্তারিত বলবো। এখন জাস্ট আপনারা এটা দেখেন কি ধরনের সমস্যা এটা, সেটা দেখেন সিম্পলি। বেসিক্যালি এটা হচ্ছে আপনার 1 থেকে 3 নাম্বার গিয়ারে যখন আমি বাইক রান করতেছি চেন থেকে একটা বিচ্ছিরি শব্দ আসতেছে, এটা শুনতে ভীষণ খারাপ লাগতেছে। আর এজ এ বাইকার আমার কেমন লাগতেছে সেটা বুঝবে না। দেখেন এই যে কি লেভেলের শব্দ হচ্ছে। আমার মনে হয় হ্যাঁ, হেলমেট মাউন্ট করার যে ক্যামেরাটা আছে এই ক্যামেরায় মেবি শব্দটা শোনা যাচ্ছে, যেহেতু আমি হেলমেট পরার পরে আর কি শব্দটা পাচ্ছি। তো গাইস, বাইক ওয়াশ করে আর কি এখন কিছুক্ষণ আগে যে সমস্যাটা ফেস করতেছিলাম, এখন বাইক ওয়াশ করার পর এই সমস্যাটা নাই। ওই সমস্যাটা হয়েছিল আপনার অনেক দিন যাবত আর কি বাইকটা ওয়াশ করা হয় না, প্লাস আপনার বাইকের চেনে লুপ করা হয় না। অনেক দিন ওয়াশ না করা হইলেও সমস্যা ছিল না, বাট গতকালকে থেকে তো আপনার বৃষ্টি হচ্ছে, ওইখানে আপনার ওই কাদা পানি এগুলা গিয়ে হয়তো জং পড়ে গেছিলো, যে কারণে এই সমস্যাটা হয়েছিল। আশা করি যদি আপনাদের কারো এরকম সমস্যা হয় অবশ্যই আপনারা ফার্স্ট অফ অল গাড়িটা ওয়াশ করবেন, অনেক সুন্দরভাবে ওয়াশ করে তারপর চেন লুপ করে দিবেন, একদম গাড়ি পারফেক্ট আগের মতো হয়ে চলবে। সো আই হোপ বিষয়টা সবাই ক্লিয়ার হয়েছেন। আর আমি অলমোস্ট আমার বাসায় চলে আসছি। সো সবাই ভালো থাকবেন।